বাতাসে ক্ষমা প্রার্থনা। একটি ছোট কবুতর খোলা আকাশে উড়তে খুব পছন্দ করত। কবুতরটি প্রায়শই দ্রুত গিলে ফেলার সাথে খেলত। মাঝে মাঝে একটি সিগাল এবং একটি লার্ক তাদের খেলায় যোগ দিত। তারা সবাই একসাথে মেঘের উপর দিয়ে দৌড় উপভোগ করছিল। আকাশটা তাদের প্রশস্ত খেলার মাঠের মতো মনে হচ্ছিল। একদিন সকালে, কবুতর এবং গিলে ফেলার মধ্যে তর্ক হল। গিলে ফেলা পাখিটি দ্রুত এবং উঁচুতে উড়তে চেয়েছিল। পায়রাটি আরও ধীর গতির কোমল পথ চেয়েছিল। তারা দুজনেই একই সাথে জোরে কথা বলল। কেউই অন্যের কথা শুনতে চাইছিল না। সিগালটি তাদের আস্তে আস্তে শান্ত করার চেষ্টা করল। লার্কটি তাদের গতি কমাতেও বলল। কিন্তু কবুতর আর গিলে মুখ ফিরিয়ে নিল। হতাশায় তাদের ডানাগুলো প্রচণ্ডভাবে কাঁপছিল। তাদের মাঝখানে উজ্জ্বল আকাশ ভারী মনে হচ্ছিল। তারা বিপরীত দিকে উড়ে গেল। তীব্র বাতাসের মধ্য দিয়ে গিলে ফেলা পাখিটি ছুটে গেল। পায়রাটি পাতলা মেঘের উপরে ধীরে ধীরে চক্কর দিল। দুজনেই বিরক্ত বোধ করল কিন্তু তাদের অনুভূতি লুকিয়ে রাখল। তাদের হাসি ছাড়াই আকাশ শান্ত হয়ে গেল। বাতাসে একটা মৃদু বাতাস বয়ে গেল। এটি কবুতরের ডানা আলতো করে স্পর্শ করল। এটি দূর থেকে গিলে ফেলার দীর্ঘশ্বাস বহন করছিল। বাতাস পুরনো উষ্ণ কণ্ঠে ফিসফিস করে বলল। এটি জিজ্ঞাসা করেছিল কেন বন্ধুরা আজ আলাদা ছিল। বাতাস বলল ক্ষমা চাওয়ার জন্য কান দরকার। এতে বলা হয়েছে যে শোনার জন্য হৃদয়ের প্রয়োজন। পায়রাটি ধীরে ধীরে চিন্তা করতে করতে ধীর হয়ে গেল। গিলেটা কাছেই ঝুলছিল, অনিশ্চিত। সিগাল আর লার্ক আশার সাথে তাকিয়ে রইল। কবুতরটি লাজুকভাবে লাফাতে লাফাতে আরও কাছে উড়ে গেল। গিলে ফেলাটা আস্তে করে মুখ ঘুরিয়ে নিল। দুজনেই কিছুক্ষণ চুপ করে রইল। অবশেষে তারা বাতাসের পরামর্শ শুনল। তাদের হৃদয় সকালের মেঘের মতো নরম হয়ে গেল। পায়রাটি মৃদু স্বরে ক্ষমা চাইল। এটি বলেছে যে এটির আরও আগে শোনা উচিত ছিল। গিলেটা আলতো করে ডানা মেলে ক্ষমা চাইল। এটি বলেছিল যে এটি খুব দ্রুত এবং খুব জোরে কথা বলেছে। কথা বলার পর দুজনেই হালকা বোধ করল। সিগাল উজ্জ্বল পালক দিয়ে উল্লাস করল। লার্কটি একটা মৃদু খুশির সুর গাইল। বাতাস তাদের চারপাশে শান্তিপূর্ণভাবে ঘুরপাক খাচ্ছিল। কবুতর আর গিলে ফেলা পাখিটা শান্তভাবে কাছে চলে গেল। তারা পরের বার কথা বলার আগে শুনতে রাজি হয়েছিল। চারটি পাখি আবার একসাথে উড়ে গেল। তারা আনন্দের সাথে সূর্যের আলোর মধ্য দিয়ে হেঁটে গেল। তাদের ডানা আকাশে মৃদু নকশা তৈরি করছিল। বাতাস তাদের হাসি অনেক দূরে ভাসিয়ে নিয়ে গেল। বন্ধুত্বে আকাশ আবার পূর্ণ হয়ে উঠল।